আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, মহান আল্লাহ রব্বুল আলমিন মানবজাতিকে সৃষ্টি জগতের সেরা জীব হিসেবে সৃষ্টি করেছেন এবং বাকি সকল কিছুকে খুব সুন্দর ও নিখুঁতভাবে সৃষ্টি করেছেন একমাত্র মানবজাতির নিয়ামত হিসেবে। সৃষ্টিকর্তার এই অপরূপ সৃষ্টি সত্যিই খুব সুন্দর। যেমন এই পাখিটিকে দেখতে পাচ্ছেন, আল্লাহ তাআলা পাখিটিকে কত মায়াবী এবং নিখুঁতভাবে সৃষ্টি করেছেন, যা দেখে সত্যি প্রাণ ভরে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।